হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খাবার বাড়ি বিডি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি মুরগির ঝাল মাংস রেসিপিটি দেখার জন্য। আজকের মুরগির ঝাল মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করে দেখাবো। একটু অন্যভাবে রান্না করলেও টেস্টের দিক থেকে কিন্তু সেরাই হবে। আজকের এই রেসিপিটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন এবং বাসায় ট্রাই করেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে একটি আস্ত লেয়ার মুরগি নিয়েছি। এটির ওজন 2.5 কেজি। মুরগির মাংসগুলো কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে সম্পূর্ণ মুরগির মাংসটাই আমি আজকে রান্না করে দেখাবো আপনাদের। দেখুন ভিউয়ার্স, এখানে আমি মুরগির রান দুটো আস্ত রেখেছি এবং মুরগির মাংসের টুকরোগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। রান্নার জন্য প্রথমেই একটি কড়াইতে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন করে একটু ভেজে নেব। এখানে একটি ছোট্ট টিপস হলো, পেঁয়াজের মধ্যে একটু লবণ দিলে ব্রাউন কালারটা খুবই তাড়াতাড়ি চলে আসে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। দেখুন, পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 3 চা চামচ। যেহেতু মুরগির ঝাল মাংস রান্না করব, তার জন্য ঝালটা একটু বেশি পরিমাণেই দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে ঝালটা অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 2 চা চামচ এবং ধনিয়া গুঁড়া 1 চা চামচ। সমস্ত মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নরমাল পানি, যেন শুকনো গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা। সমস্ত কিছু একত্রে ভালোভাবে মিক্সড করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। ফিরে আসলাম 2 মিনিট পরে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ টমেটোর পেস্ট। অবশ্যই পাকা টমেটোর পেস্ট দিয়ে দিতে হবে। টমেটোর পেস্ট দিয়ে সমস্ত মশলাগুলো একটু ভালোভাবে ভুনে নেব। এখন আবারও একটু ঢাকা দিয়ে দেব। ফিরে আসব 2 মিনিট পরে। ফিরে আসলাম 2 মিনিট পরে। অবশ্য এর মধ্যে একবার আমি চেক করে নিয়েছিলাম। দেখুন দর্শক, মশলাগুলো ভোনা কতটা সুন্দর হয়েছে। তেল উপরে একদম ভেসে উঠেছে, তার মানে মশলাগুলো পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে যে মশলাগুলো ইউজ করলাম সেটা 2.5 কেজি মুরগির জন্য পারফেক্ট মশলা। আপনারা চাইলে মাংস এবং মশলা কম বেশি করে নিতেই পারেন। দেখুন দর্শক, মশলাগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লেয়ার মুরগির মাংসগুলো। ভালোভাবে উল্টে পাল্টে মাংসগুলো নেড়ে চেড়ে মিক্সড করে নেব মশলার সাথে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসটা কষানোর জন্য। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম থাকবে। আমি 8 থেকে 10 মিনিট মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। ফিরে আসলাম 10 মিনিট পর। তবে এর মধ্যে কিন্তু আমি মাংসগুলোকে একবার চেক করে নিয়েছি। দেখুন দর্শক, কতটা সুন্দরভাবে মাংসটা কষানো হয়েছে। মাংসের উপরে তেল একদম চকচক করছে। অনেক সুন্দর একটি কালার এসেছে মাংসে।
এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম পানি। পানির পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণটা হচ্ছে লেয়ার মুরগি তো। লেয়ার মুরগি অনেকটা দেশীয় মুরগির মতো শক্ত হয়, তাই পানির পরিমাণটা একটু বেশিই দরকার। আমি এখানে 8 থেকে 10 কাপ পানি দিয়েছি। লেয়ার মুরগির ঝাল মাংস রান্নার ঠিক এ পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 4টি এলাচ, 4 টুকরো দারচিনি এবং 8 থেকে 10টি লবঙ্গ। এই সুগন্ধিযুক্ত মশলাগুলো আগে দিলে মশলার যে তীব্র ফ্লেভারটা থাকে তা আর থাকতো না, তাই মশলাগুলো এখন দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ঢেকে দিব 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পর। অবশ্য আমি অফ ক্যামেরাতে 2 বার চেক করে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 8টি দেশীয় রসুন, যেগুলো আগে থেকে কাটা বাছা করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি 7 থেকে 8টি কাঁচামরিচ। আবারও ঢেকে দেব 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পর। দেখুন দর্শক, মুরগির ঝাল মাংস রান্না কতটা সুন্দর হয়েছে। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। মাংসটা উঠানোর ঠিক 5 মিনিট আগে 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। হাতের কাছে যদি ঘি না থাকে আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। এ পর্যায়ে ঢাকনা দিয়ে আমি 5 মিনিট লো হিটে দমে রাখবো, দেন আমি নামিয়ে ফেলবো। ব্যাস হয়ে গেল আমার লেয়ার মুরগির ঝাল মাংস রান্না করা। এবার পরিবেশনের পালা। আমি জাস্ট একটু সিম্পলভাবে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা চাইলে গরম গরম পোলাও, সাদা ভাত কিংবা খিচুড়ির সাথেও এটি সুন্দরভাবে পরিবেশন করতে পারেন। তবে আজ আমি গরম ভাতের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। তো দর্শক, কেমন হয়েছে আজকের এই রেসিপিটি? কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।